শুক্রবার সকাল থেকে পরপর 15 বার কেঁপেছে মায়ানমারের মাটি। রিক্টার স্কেলে প্রথম কম্পনের মাত্রা ছিল 7.7। যে আপডেট আসছে আমাদের কাছে যে মায়ানমারের ভূমিকম্পের কারণে মৃতের সংখ্যা প্রায় 700 ছুঁই এবং আজ সকালে সে দেশের সামরিক জুন্টা সরকারকে উদ্ধৃত করে সংবাদ সংস্থা এএফপি জানিয়েছে যে অন্তত 694 জনের মৃত্যু হয়েছে ভূমিকম্পে এবং আহতের সংখ্যা জানা যাচ্ছে 1670 জন এবং মৃতের সংখ্যা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ উদ্ধার কাজ এখনও চলছে। এই কঠিন সময় অন্যান্য দেশের কাছে সাহায্য চেয়েছে মায়ানমার এবং সেক্ষেত্রে ভারতের তরফ থেকেও সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়েছে এবং ভারত থেকে 15 টন ত্রাণ সামগ্রী ইতিমধ্যেই মায়ানমারের উদ্দেশ্যে রওনা হয়েছে।